শুভকামনা, শুভ দুপুর। আজ আমি ঢ্যাঁড়স গাছের শুকনো বীজ থেকে নিয়ে কিভাবে চারা করলাম পুরোটাই দেখাবো আপনাদের। এই ভিডিওটা কয়েকদিন থেকেই করছি। তো শুকনো বীজগুলো আমি হাতে নিয়ে নিলাম। শুকনো বীজগুলো কিভাবে সারি সারি হয়ে আছে শুকনো ঢ্যাঁড়সের মধ্যে, শুকনো ঢ্যাঁড়সটার মধ্যে দেখেন। প্রকৃতিকে আপনি যতটুকুই দেবেন তার ডবল ফেরত দেয়। এই যে শুকনো বীজগুলো, অল্প কয়েকটা বীজ নিয়েছি আমি। এই যে মাটিটা নরম করে রেখেছিলাম আমার টাইম ফুলের টবে, তো এখানে কয়েকটা চারা হয়ে গেল। এটা বেশ কয়েকদিন পরে, 6-7 দিন পরে। শুভকামনা, ভালো থাকবেন সবাই।